রেঞ্জ মোবাইল মডেল J6 অথবা এরকম আরেকটা আছে সেম এরকম ক্যাটাগরি, সেম এরকম দেখতে, স্পিকার বাজে না। স্পিকার না বাজলে এই তার দুইটা খুলবেন, খুললে স্পিকারের প্লাস আর মাইনাসতে দুইটা তার জ্বালাই করবেন, এরকম হেডফোনের তারের ভিতরে পাইবেন। ওই তারের মাধ্যমে এই যে দুইটা পয়েন্ট আছে, দুইটা পয়েন্ট এখানে জ্বালাই করবেন, আর যে বাকি যে দুইটা পয়েন্ট থাকে ওই পয়েন্ট দুইটা আপনি সোজা বোর্ডের এইখানে জ্বালাই করবেন। যে লেখা দেখেন এখানে কিন্তু ভালো মতো লেখা আছে, দেখেন এসপিকে, হাতের বাম পাশে এসপিকে লেখার মাঝখানে লেখা হয়েছে এসপিকে, হাতের ডান পাশে হচ্ছে প্লাস আর বাম পাশে কিন্তু মাইনাস। এই পয়েন্ট দুইটা থেকে দুইটা তার নিয়ে আস্তে করে এই দুই পয়েন্টে জ্বালাই করে দেবেন, তাহলেই স্পিকার প্রবলেম সমাধান হবে। রিঙ্গার স্পিকার, লাউড স্পিকার, মেইন স্পিকার, সাউন্ড স্পিকার সবই একটাই। তারপরে যদি স্পিকার না বাজে টিনটা খুইলা এই যে দুটো পিন আছে পিনের মাপ নেবেন, যদি মাপ থেকে তারপরে স্পিকার না বাজে যদি এরকম চার কোণা এসে আইসি থাকে, আইসি আশেপাশে ক্যাপাসিটি শর্ট আছে কিনা দেখবেন, আর বিব্যাটের লাইন আছে কিনা, সেট চালু করলে 1.5 বল আছে কিনা সেটা সব ওকে থাকলে ভালো মতো টিনটা খুইলা আইসিটা রিবল দেবেন অথবা প্রথমে রিহিট করবেন, তারপরে না হলে রিবল দেবেন, রিবল বা না হলে চেঞ্জ করবেন। আশা করি 100% হবে, 1000% হবে। আজকের জন্য এই পর্যন্তই। স্পিকারের দুটো তার লইয়ে আস্তে করে এই 2 পয়েন্টে মেরে দেবেন, স্পিকার বাজবে J6।